আয় আয়। হ্যালো, আবারও আপনাদের জন্য নিয়ে এসেছি আমি একটা ভিডিও। যেমন দেখতে পাচ্ছেন বিকালবেলা ওদের মূলত কলাপাতাই খাই, অন্য ঘাসও আছে মাঠের মধ্যে। এই মাঠটাতে মোটামুটি সারাদিন খাই। মূলত করেছি এর জন্য কম, আমার আরও ধরেন মাসখানেকের ভেতর আরও নিয়ে আসবো। আরও ছাগল, দেশি ছাগলটা প্রথম আনবো, তারপর দেখি ভালো জাতের ছাগল আনতে পারি কিনা। এখানে আছে একটি ছাগল। খুবই দুঃখের সহিত বলছি, আমার একটা ছোট বাচ্চা ছিল, ওটা মরে গেছে। মরে গেছে বলতে কি, অসুস্থ, খুবই অসুস্থ।